হ্যালো ফ্রেন্ডস, আমি অচিন্ত। আমি চলে এসেছি আমার নতুন ইউটিউব চ্যানেল টু সাইড কিচেনে। আজকে একটা নতুন রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে বেসনের নাড়ু বানিয়ে দেখাবো। তো সেটা বানানোর জন্য কী কী উপকরণ লাগে আসুন দেখাই। তার আগে কথা জানিয়ে দিই, আমার চ্যানেলে যেসব ভিডিও ছাড়া আছে আমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং নিচের বেল নোটিফিকেশনটা অল করে দেবেন, যাতে আমাদের ভিডিও আমাদের কাছে আগে পৌঁছে যায়। চলুন তাহলে আজকে বেসনের নাড়ু বানাতে কী কী উপকরণ লাগে আসুন দেখাই। বেসনের নাড়ু বানানোর জন্য কী কী উপকরণ লাগে চলুন দেখিয়ে দিই। এখানে আমি 1 বাটির মতো বেসন নিয়ে নিয়েছি। এখানে আমি 1 বাটির মতো গুড় নিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ নিয়েছি, পরিমাণ মতো সাদা তেল নিয়েছি, খাবার সোডা নিয়েছি একটু অল্প। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। বেসনটা দিয়ে ব্যাটার তৈরি করে নেবো, সেই জন্য বেসনটা ঢেলে দেবো। এর মধ্যে খাবার সোডাটা দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। এবার ভালো করে মাখিয়ে নেব। এবার জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা করে নিয়েছি, এবার আমি কড়াইতে এটা ভেজে নেব। গ্যাসটা দিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হোক, তারপরে তেল দেবো। কড়াটা গরম হয়ে গেছে, এর মধ্যে এবার আমি তেল দিয়ে দেবো, সাদা তেল পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ছান্তাটার সাহায্যে একটু করে দিয়ে ভেজে নেব। এভাবে দিয়ে দিয়েছি, আমি এটা ভেজে নেব লাল লাল করে। লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। এইভাবে আমি সবটা দিয়ে দেবো। গ্যাস তেলে কড়াটা বসিয়েছি, এর মধ্যে আমি গুড়টা দিয়ে দেবো। গুড়টা এবার আমি নেড়ে ছেড়ে ঢাকা চিরচির ভাব করে নেব, ফুটিয়ে ফুটিয়ে। গুড়টা চিরচির ভাব চলেছে, এর মধ্যে এবার আমি বেসনের এগুলোকে দিয়ে দেবো, ভালো করে নেড়ে নেব। এবার আমি এটা নামিয়ে পাকিয়ে নেব। এইভাবে ভালো করে পাকিয়ে নেব গোল গোল করে। দেখুন নাড়ুটা পাকিয়ে নিয়েছি, এভাবে আমি সবগুলো পাকিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার বেসন দিয়ে যে নাড়ুটা বানাবো বলছিলাম সেটা রেডি হয়ে গেছে। এই রেসিপি যদি আমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।